আগর দিনের যে মানুষের যে খাস কর্তা বন্ধ চাটা চাচা আপনার নামটা? নাম গোবিন্দ। গোবিন্দ। এটা কোন জায়গা পড়ছে? একটা ফাঁসকাও আদাতর বাজার। ফাঁসকাও আদাতর বাজার। আপনারা ওটা বেছেন নাইনি? এটা আপনারা নিজে বানাইনি এগুলা? কিছু বানাই আর কিছু কিনে। এটা কত করিয়া বেছেন আপনারা? 130 টাকা পর্যন্ত লাভ। 130 টাকা পর্যন্ত বেছেন। উড়ি 200 টাকা।